नीलाचल निवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यं जगन्नाथाय ते नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्तवृंद। हरे कृष्णा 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। मुकम करति बासलंग पंगुलंघत गिरिंजत्कृपा तमहं वंदे परमानंद माधवम श्रीगुरुदिनतारिणम श्रीचैतन्य ईश्वरम नमः। तो भगवद गीता में भगवद गीता ते भगवान कृष्ण बोलचेन मच्चित मद्गत प्राणा बधयन्ति परस्परम कथयन्ति च मां नित्यं तुष्यन्ति च रमन्ति च। जे रकम चतुश्लोकी भागवत रहे छे से रकम चतुश्लोकी गीता रहे छे। दशम अध्याय ये चारटि श्लोक अहम सर्वस्व प्रभव मत्त सर्वम प्रवर्तते इतिमत्त भजन्तमं बुद्ध भाव समन्विता। ये दशम अध्याय भगवद गीता भगवान कृष्ण सबा के जानते चाहिछेन जे सब कुछ तार थेके उद्भव होच्छे। आध्यात्मिक जगत भौतिक जगत जा किछु आछे सब किछुर तिनि हच्छेन मूल। तो आमी एखन किछु समय कथा बोलबो इतिमध्ये आपनारा जरा एसे गेछेन प्राय 20-30 जन एसे गेछेन आपनारा प्रश्न जदि किछु थाके फेसबुके लिखे पाठाबेन आमी देखछी फेसबुके कोनो प्रश्न आछे तो सेटा आमी आपनादेरके उत्तर देवार जन्य चेष्टा करब। केननाना गीताय भगवान बोलछेन जे मच्चित मद्गत प्राण बधयन्ति परस्परम कथयन्ति च मां नित्यं तुष्यन्ति च रमन्ति च। तीन नंबर श्लोक तीन बोलछेन तेषां सतत युक्तानां भजतां प्रतिपूर्वकं ददामि बुद्धिजोगं तां जनमां उपजान्ति ते। चार नंबर श्लोक तीन बोलछेन तेषां एवानुकम्पार्थम अहम अज्ञानजतम नाशयामि आत्मभावस्थ ज्ञानदीपेन भाष्यता। तो ये जो दुई नंबर श्लोक बोल मच्चित्त मद्गत प्राण मच्चित्त माने से तार मन के संपूर्ण रूपे आमाते निविष्ट करे छे। आमार छड़ा से आर किछु जाने ना है मच्चित्त मद्गत प्राण माने आमा के निये बेचे थाके। जे रखम अन्नगत प्राण बोले ना मानुष अन्नगत प्राण अन्न छड़ा थकते पर ना मद्गत मच्चित मद्गत प्राण तरा कि करे ना बधयंती परस्परम तरा परस्पर मध्य आलोचना करे परस्पर मध्य श्रवण करे कथयंती मांग नित्यम एवं तरा कि करे ना तारा कथयंती कीर्तन करे। तो एखन आमरा देखलाम नवविधा भक्ति जे मुख्य तीनटे श्रवण कीर्तन स्मरण कथयंती तारा कीर्तन करे बोधयंती तारा श्रवण करे मच्चित अर्थात तारा की करे तारा आमार कथा चिंता करे स्मरणम मद्गत प्राण एटा आत्मनिवेदनम। तो नवविधा भक्ति चार्टे आमरा एखन देखते पारछि तो भावे करले कि हबे ना कथयन्ति च मां नित्यं तुष्यन्ति च रमन्ति च तारा संतुष्ट हबे तुष्यन्ति च रमन्ति च तारा आनंद पावे। तो भगवत गीता भगवान कृष्ण आमादेर संतुष्ट कि करे संतुष्ट थाकते पारि
কি করে আমাদের আনন্দ বিধান হতে পারে সেই সুন্দর উপায় বর্ণনা করে বলছেন যে আমার ভক্তরা একত্রিত হলেই তারা আমার কথা বলবে, আমার কথা শ্রবণ করবে। কি শ্রবণ করবে, কি বলবে? যে আমি আছি অহম সর্বস্ব প্রভব মত্র সর্বম প্রবর্ততে, আমার কাছ থেকে সব সৃষ্টি হয়েছে, আমি সব কিছু মূল কারণ। তো এইটাই আমার ভক্তরা আলোচনা করবে, চর্চা করবে। তো ব্যাপার হচ্ছে ভগবানের সম্পর্কিত যে কোনো আনন্দ, এটা হচ্ছে আসল আনন্দ। ভগবানকে বাদ দিয়ে যে আনন্দ, সেটা আনন্দ অনুভব হয় ঠিক, কিন্তু সেই আনন্দের পরে দুঃখ আসে। কিন্তু যারা মচ্চিত মদগত প্রাণা, তাদের জীবনের আনন্দ হচ্ছে কৃষ্ণ কথা চর্চা করা আর কৃষ্ণ কথা শ্রবণ করা। তো কি ভটি সিং মহারাজ, আমি খুব 11 অধ্যায়, হোয়াট ইজ 11th চ্যাপ্টার 55 ভার্স, হোয়াট ইজ দ্যাট? ক্যান ইউ চেক মাই বুক, বেঙ্গালি বুক, 11th চ্যাপ্টার 55 ভার্স, হোয়াট ইজ আসকিং? তো ভগবানের ভক্তরা দেখুন, এই ভৌতিক জগতে আমরা আনন্দের জন্য বিভিন্ন ব্যবস্থা করি, কিন্তু এই আনন্দের দুটো সমস্যা রয়েছে। যেই সমস্যার জন্য আমরা সবাই ভয়ভীত হয়ে থাকি, সমস্যাটা কি? এই আনন্দটা আমার অনিত্য, ভৌতিক আনন্দটা অনিত্য। শুধু অনিত্যটাই তাই নয়, যতটুকু আমরা ভৌতিক সুখ পাব ততটুকু দুঃখ পাব। ভৌতিক সুখটা আসে কোথা থেকে? ইন্দ্রিয় বিষয়ের সংস্পর্শে আসে, ভৌতিক সুখ আসে। সেজন্য বলা আছে যেই সংস্পর্শে যা ভোগা দুঃখজনে এবতে, যেই সংস্পর্শে যা ভোগা, যে সংস্পর্শজনিত যে আনন্দ, সংস্পর্শ যা ভোগা, সংস্পর্শ থেকে জাত যে আনন্দ। কিসের সংস্পর্শ? না, ইন্দ্রিয় বিষয়ের সংস্পর্শে আসলে যে ভোগ বা আনন্দ হয়, যেই সংস্পর্শ যা ভোগা, ওটা দুঃখ জনয় এবতে, সেটা দুঃখের জনি অর্থাৎ উদ্ভব স্থান হচ্ছে। এ ভৌতিক জগতের প্রতিটি আনন্দ, যেই আনন্দ আমাদের ইন্দ্রিয় বিষয়ের সংস্পর্শের আসার দরুন আমরা অনুভব করি, সেটা হচ্ছে দুঃখের উদ্ভব স্থান। এই জগতটি তৈরি হয়েছে সেই রকম। সেজন্য ভগবানের ভক্তরা ন তেসু রমতে বুদ্ধা, যে সংস্পর্শন কেন এটা দুঃখ আদ্যন্তবন্ত কৌন্তেয়, হে কুন্তিপুত্র অর্জুন, এই প্রকারের যে সুখ, এই সুখের আদি আছে আর অন্ত আছে, তাই ন তেসু রমতে বুদ্ধা। তো বুদ্ধিমান ব্যক্তি এতে রমণ করে না, তারা কিছুতে রমণ করে, তুষ্যন্তি চ রমন্তি চ। দেখো এই রমণ শব্দটি দুই জায়গায় ব্যবহার করা হয়েছে। ন তেসু রমতে বুদ্ধা, যে বুদ্ধিমান ব্যক্তি তারা এতে রমণ করে না, আনন্দ পায় না, ইন্দ্রিয় বিষয়ের সংস্পর্শে আসলে যে আনন্দ পায় না, তার কিছুতে আনন্দ পায় না। বোধয়ন্তি পরস্পরম কথয়ন্তে চ মাংনিত তুষ্যন্তি চ রমন্তি চ, তারা রমণ করে, আনন্দ পায়, আমার কথা চর্চা করে, শ্রবণ করে, এ যে যথার্থ আনন্দ। কেউ আনন্দ পেতে পারে কিন্তু সন্তুষ্ট না হতে পারে, কিন্তু এটা তুষ্যন্তি, আমার কথা শ্রবণ করে আনন্দ পাবে আর পূর্ণ সন্তুষ্টিও লাভ করবে। তো একটা প্রশ্ন এসছে, তো প্রভু রাজকুমার ভুক্তা প্রভু জিজ্ঞাসা করছেন যে 11 অধ্যায় 95 শ্লোকটা কি আমাকে জানতে হবে, কি ব্যাপারটা?
বলা আছে মত মত কর্মকৃত মত পর মত ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূতেষু যস মামেতি পাণ্ডব। তো এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ স মামেতি মাম এতি মানে আমাকে লাভ করবে, ভগবানকে কী করে লাভ করা যাবে সেটি বলছেন। যখন ভগবান তাকে বিশ্বরূপ দর্শন করিয়েছেন, অর্জুন ভয়ভীত হয়ে গেছে, তারপরে তাকে চতুর্ভুজ রূপে দেখেছেন, দ্বিভুজ রূপ দেখিয়েছেন, তো এখানে ভগবান বর্ণনা করছেন এই বিশেষ শ্লোকে যে হে অর্জুন, যিনি আমার অকৈতব সেবা করেন, আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত, সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, তিনি আমাকে লাভ করতে পারেন। তো বলছেন যিনি আমার অকৈতব সেবা করেন। অকৈতব সেবাটা কি? অকৈতব সেবা হচ্ছে সেটা ভাগবত বলা হয়েছে যে ধর্ম প্রজ্জিত কৈতব। কৈতব মানে চিটিং। এটা আছে মত কর্মকৃত, মানে আমার কর্মে যুক্ত হবে, তা অকৈতব অর্থাৎ সে কর্ম করে বা সেই ধর্ম করে, ধর্ম অর্থ কামমুখ্য বাসনায় যে কর্ম সেটি হচ্ছে কৈতব। ধর্ম অর্থ কামমুখ্য বাসনা শূন্য যে কর্ম সেটি হচ্ছে অকৈতব। তো এখানে বলা আছে এই যে সেবা, অকৈতব সেবা মানে কি, আমি এই সেবার মাধ্যমে ধর্ম অর্থ কামমুখ্য চাই না। তো সেজন্যই এখানে বলা হচ্ছে যে ভগবান সঙ্গে যদি সম্পর্ক রবে সেটাই যথার্থ সম্পর্ক আমাদের, সেই সেবাটা। সেবাটা হচ্ছে কিসের লক্ষ্য? সেবার লক্ষ্য কি না, ভগবানকে আনন্দ দেব, এটা হচ্ছে অকৈতব সেবা। কৈতব সেবা মানে কি, আমি ভগবানের সেবা করে আমার কিছু নিজের স্বার্থ থাকবে। ভগবানের সেবা করলে তো আমি এমনি আনন্দ পাব, সেবানন্দ পাব, জড়ানন্দ, জড়ানন্দ পরে ব্রহ্মানন্দ, ব্রহ্মানন্দ পরে প্রেমানন্দ, প্রেমানন্দ পরে সেবানন্দ। কু সেবানন্দটা কি, সে আশা করবে না, কু সেবা করি ভগবানের সে আনন্দ পাবে, সেবা করি যে আনন্দ সেই আনন্দটাই, সেবা করে আলাদা কিছুটা পাব এই লক্ষ্য নয়, অকৈতব সেবা করবে। তারপরে বলা হচ্ছে কি না, মত পরম মত পরায়ণম, আমার প্রতি নিষ্ঠা থাকবে, ভগবান প্রতি নিষ্ঠা থাকবে, আদৌ শ্রদ্ধা, তত সাধুসঙ্গ, তো ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, মত পরায়ণ, মত পরম, মত পরম। তো প্রভুপাদ বলছেন আমার প্রতি নিষ্ঠা থাকবে, আমার শ্রদ্ধা থাকে, শ্রদ্ধা থাকলে তার সাধুসঙ্গ করে, সাধুসঙ্গর সংস্পর্শ আসলে ভজন ক্রিয়া আরম্ভ হয়, ভজন ক্রিয়া ঠিকভাবে যদি করি অনর্থ নিবৃত্তি হবে। আমাদের চার প্রকারের অনর্থ আছে, সেই অনর্থগুলি আমাদের দূরীভূত হবে। অনর্থ উপশমম সাক্ষাৎ ভক্তি যোগম অধ্যক্ষ যায়, ভগবানের ভক্তিমূলক সেবা করলে অনর্থ দূরীভূত হবে। তারপরে কী হবে না, আমাদের ভক্তিতে আমাদের নিষ্ঠা আসবে, তাকে বলে নৈষ্ঠিকী ভক্তি। দুই প্রকার ভক্তি আছে, অনিষ্ঠিতা ভক্তি আর নিষ্ঠিতা ভক্তি। যতক্ষণ আমাদের হৃদয়ে অনর্থ থাকবে তখন অনিষ্ঠিতা ভক্তি থাকবে, কিন্তু শ্রুণতাংশ কথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন হৃদন্তস্থী অভদ্রাণী বিধুনতি সুহৃচ্ছতাং, কৃষ্ণ কথা শ্রবণ করতে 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 হৃদয় পরিষ্কার হয়ে যাবে, তখন আমাদের নৈষ্ঠিকী ভক্তি শুরু হবে। তো এখানে বলছেন যে আমার প্রতি নিষ্ঠা পরায়ণ মত পরম,
আর মদভক্ত, মদভক্ত ভগবান কৃষ্ণ ভগবদ গীতায় কত জায়গায় বলছেন মন্মনা ভব মদভক্ত, এখানে বলছেন মদভক্ত। মন্মনা আমার কথা চিন্তা কর, কিরকম তোমার কথা চিন্তা করব? রাবণ সবসময় রামার কথা চিন্তা করত, হিরণ্যকশিপু সবসময় বিষ্ণুকে অন্বেষণ করে বিষ্ণু চিন্তা করছে, কংস সবসময় কৃষ্ণ চিন্তা করত, কিন্তু ওরা প্রতিকূলভাবে চিন্তা করত। তাই ভগবান বলছেন আমার যে চিন্তা করবে কীরকম, না আমার ভক্ত অনুকূলভাবে, মন্মনা ভব মদভক্ত। তো এখানে মদভক্ত মানে কৃষ্ণের ভক্ত, যার তার ভক্ত হলে কৃষ্ণের হওয়া যায় না, যত মত তত পথ এখানে কাজ করে না, এক মত এক পথ, ওই শঙ্করের মত চৈতন্যের পথ, যত মত তত পথ, এগুলো সব মন গড়া, এগুলো গীতার কথা কৃষ্ণ বলেননি। কৃষ্ণ বলেছেন কি যে মাম একম শরণম ব্রজ, বহু রাস্তার কথা বলা হয় না, কিন্তু যারা যত মত তত পথ বলে, যাকে পূজা করো সব ঠিক আছে, তারা এই শ্লোকটা দেখায়। হুম, কেউ কেউ দেখায় যে যথা মাং প্রবদন্তে তাং তথৈব ভজামি হম, ঠিক আছে যদি কেউ আমাকে নিরাকার রূপে ভজনা করবে আমাকে নিরাকার রূপে পাবে, আমাকে দ্বিভুজ শ্যামসুন্দর মুরলীধর রূপে পাবে না, আমাকে পাবে কিন্তু আমার নিরাকার স্বরূপে পাবে, মানে কালী রূপে পূজা করবে তো কালীকে পাবে, আমার সঙ্গে রাধারানীকে দেখতে পাবে না, কালী মাকে পাবে। কেউ আমাকে পূজা করবে না তো সেও আমাকে দেখতে, সে মৃত্যু রূপে আমাকে দেখবে। কিন্তু ভগবান সারা গীতায় বলে যাচ্ছেন যে মন্মনা ভব মদভক্ত, যত করছি যত আসন আছে যত জুহসি দাদ আছে যত যত তপস্যা কৌন্ত তৎকুরুষ মদর্পণম, মদর্পণ মানে আমি যে কৃষ্ণ তোমার সামনে দাঁড়িয়ে আছি তুমি তারই ভক্ত হম। সেজন্য কৃষ্ণ কী বলছেন মন্মনা ভব মদভক্ত, তারপরে লোকেরা বলবে ও যাকে পূজা করলে সব ভগবানের পূজা, সেজন্য তাদেরকে যেন করেকশন করে বলেছেন না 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 যাকে পূজা করলে তা নয়, মদ যাজি আমাকে পূজা করবে যে মন্মনা আমার চিন্তা কর, কীভাবে আমার চিন্তা করবে না মদ ভক্ত, আমার ভক্ত যেভাবে অনুকূলভাবে চিন্তা করে, আপনার ভক্ত কে না মদ যাজি, যে আমাকে পূজা করবে সে আমার ভক্ত হবে না, তা আপনাকে কী করে পূজা করবো না মাং নমস্করু আমাকে নমস্কার কর। মদভক্ত সঙ্গবর্জিত, এখানে প্রভুপাদ বলছেন জড় বিষয়ের প্রতি আসক্তি রহিত, জড় বিষয়ের প্রতি আসক্তি রহিত, জড় বিষয়ের প্রতি আসক্তিটা কি, জড় বিষয়টা গ্রহণ ন করা, গ্রহণ জড় বিষয়কে গ্রহণ করা আসক্তি, জড় বিষয়কে ত্যাগ করাটা আসক্তি, দুটোই আসক্তির দুই প্রকার রূপ। বিষয়কে ত্যাগ করা হচ্ছে আসক্তি, বিষয়কে ভোগ করা হচ্ছে আসক্তি। তাহলে অনাসক্তি কি না বিষয়কে, যে বিষয়ী ভগবান আছেন বিষয়ী তার সেবায় নিযুক্ত করা হচ্ছে অনাসক্ত। অনাসক্ত মানে বিষয়কে ভগবানের সেবায় নিযুক্ত করা। নির্বৈর সর্বভূতেষু, সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত হবে, যে ভগবানের ভক্ত হবে সে জগৎ প্রীণনম, জগতে সবাইকে সে ভালোবাসবে, তাকে জগৎ সবাই ভালোবাসে, অজাত শত্রু। তাকে ভগবানের ভক্ত যে কী হবে না তার কারোর প্রতি শত্রুভাব নাই, ভক্তের কারোর প্রতি শত্রুভাব থাকে না, অসুরের ভক্তের প্রতি শত্রুভাব পোষণ করে কিন্তু ভক্তরা অসুরের প্রতি শত্রুভাব পোষণ করে না, ভক্তের প্রতি অনেক শত্রুভাব পোষণ করে। যেন ভগবান
ভগবান কারোর প্রতি শত্রুতা করে না, কিন্তু অসুররা ভগবান প্রতি শত্রুতা করে। যেহেতু অসুররা ভগবান প্রতি শত্রুতা করে, তাই ভগবান যে যথামাং প্রপদ্যন্তে তাং তথে ভজামি হাম, তুমি যদি শত্রুরূপে আমার আত্মসম্মান আমার কাছে আস, তাহলে আমি তোমাকে উদ্ধার করব, কিন্তু তোমাকে বধ করে উদ্ধার করব। তাই ভক্তরা কাউকে শত্রুরূপে দেখে না, তো তা সেই আমাকে লাভ করতে পারবে, সেই আমাকে লাভ করতে পারবে। কোথায় গেল এ সেই আমাকে লাভ করতে পারবে। আমি তাৎপর্য পড়ি না, তাৎপর্য পড়লে পড়ে আপনারা দেখবেন প্রভুপাদ কী বলছেন। আমি এই শব্দকে ভিত্তি করে যেটি বলার কথা সেটি বললাম। তিনি আমাকে লাভ করতে পারবে যার মধ্যে এই অকৈতব সেবা করবে, ভগবান প্রতি নিষ্ঠা থাকবে আর ভগবানের ভক্ত হবে। ভগবানের মধ্যে ভগবান কৃষ্ণের ভক্ত, কৃষ্ণকে পূজা করবে আর জড় বিষয়ের প্রতি অনাসক্ত, মানে জড় বিষয়কে ভগবানের সেবায় লাগাবে। এ কোথায় আরেকটা কোয়েশ্চেন ছিল না? তো সবাই শুধু দণ্ডবত প্রণাম বলছে, প্রশ্ন তো করছে না আমি কি করবো বসে বসে, দণ্ডবত করবো বসে বসে। কত টাইম হলো? 8:30। ও আই স্টার্টেড আর্লিয়ার টুডে, দ্যাটস ওয়াই। তো এইভাবে ভগবদ গীতায় ভগবান যে কৃষ্ণ বলেছেন, এখানে ভগবান কৃষ্ণ তার বিশ্বরূপ দর্শন করিয়েছেন। কিন্তু বিশ্বরূপ দর্শন করে তিনি শেষে কী বলছেন, ভক্তির কথাই বলছেন। যখন ভক্তি কথা বলছে, কার প্রতি ভক্তি? না ভগবান কৃষ্ণের প্রতি ভক্তি। কারণ ভগবান যে বিশ্বরূপ, বিরাট রূপ, এটা অস্থায়ী, অনিত্য। ভগবানের বিরাট রূপটা অনিত্য। যারা ভগবানের সাকার রূপকে মানে না, মানতে পারে না, তাদের জন্য এই বিরাট রূপের কথা বর্ণনা করা হয়েছে। ভগবানের ভক্তরা বিরাট রূপকে উপাসনা করে না। ভগবান ভক্তরা ভগবানের দিব্যজ মুরলীধারী শ্যামসুন্দর রূপকেই উপাসনা করে। অর্জুন যেরকম বিরাট রূপ দেখে সন্তুষ্ট হয় না, শুধু ভগবান বিরাট রূপ দেখিয়েছেন, কেন দশম অধ্যায় তিনি বিভূতির কথা বলছেন, আমি এ আমি সে আমি সে, হ্যাঁ এর মধ্যে আমি এটা, কিন্তু এটা কী হয়ে গেল। আর একাদশ অধ্যায় অর্জুন বলছে আমাকে জাস্ট বললো, আমি এটা দেখতে চাইছি, তো দেখাচ্ছেন এই বিশ্বরূপ। তো প্রভুপাদ বলছেন যে ভগবান কৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দেখিয়েছেন এটা দৃষ্টান্ত স্থাপন করার জন্য। মানে কলিযুগে বহু ভণ্ড ভগবান আসবে, বহু ভণ্ড ভগবান আসবে, তাদের মধ্যে আমরা জানি কয়েকজন ধরা পড়েছে, রাম রহিম থেকে শুরু করে ওড়িশার সারথি বাবা, ত্রাহি অচ্যুত, কিছু ধরা পড়েছে আর কিছু ঠিক ম্যানেজ করে নিয়েছে, ধরা পড়ছে না, বুঝতে পারছেন। অনেক ভগবান এখন রয়েছে, বিভিন্ন ক্যাটাগরি ভগবান, তার স্বয়ম্ভু ভগবান উদ্ভব হয়েছেন, তাদের মধ্যে ক্যাটাগরিটা কি না, কিছু ভগবান ধরা পড়ে গেছে জেলে আছেন আর কিছু ভগবান ঠিক ম্যানেজ করেছেন ধরা পড়ছে না, আর কিছু ভগবান তারা এখন নেই, যে ভগবান থাকতে থাকতে ধরা না পড়লো রক্ষা হয়ে গেল, সে যদি মারা দেহ ত্যাগ করে দিল বাস তার কোনো সমস্যা নেই। আর কিছু কিছু ভগবান আছে, ভগবান নাম ধারণ করে বসে আছে যে আমি ভগবান, কিন্তু কুকার্য করছে, তবুও মানুষ তার পিছনে ছুটছে, কোনো শাস্ত্র প্রমাণ নাই, কিছু নেই। কি প্রশ্ন ছিল? ও অবতার, সে তো চৈতন্য চৈতন্যমূর্তিকে আগে থেকে পড়লে হতো। তো কালকে একটা প্রশ্ন কে করেছিল ভগবানের বিভিন্ন অবতারের কথা,
তো আমি ভাবলাম একটু চৈতন্য চরিতামতে মধ্যনলীলা বিংশ অধ্যায়তে তার সুন্দর বর্ণনা আছে, কিন্তু আমি দেখতে ভুলে গিয়েছি এটা। তো ইফ ইউ ক্যান ফাইন্ড আউট মধ্যনলীলা, আই ডোন্ট হ্যাভ মধ্যনলীলা। তো এই চৈতন্য চরিতামতে মধ্যনলীলা আছে, আই ডোন্ট নো 20, আই থিঙ্ক 20 অধ্যায়। তো ভগবান অবতার, তো ভগবান তো এমনি আমরা জানি ছয় রকমের বিভাগ করা হয়েছে, তার পুরুষ অবতার, গুণ অবতার, লীলা অবতার, মন্বন্তর অবতার, শক্তাবেশ অবতার, এরকম করে ছয় প্রকারের অবতার আছে। কিন্তু চৈতন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী সুন্দর বর্ণনা করেছেন যে ভগবান স্বয়ং রূপ, ভগবান স্বয়ং রূপ কৃষ্ণ, ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, তিনি স্বয়ং রূপ ভগবান। তো স্বয়ং রূপ ভগবান, তার তিনি স্বয়ং রূপ ভগবান দুই প্রকারে বিভক্ত হয়েছেন, যে স্বয়ং রূপ আর স্বয়ং প্রকাশ। তো স্বয়ং প্রকাশ আর বৈভব আর বিলাস, এইভাবে বিভিন্নভাবে ক্যাটাগরি করা হয়েছে। তার যে শক্তাবেশ অবতার আসছে, শক্তাবেশ অবতার আবার ছয়ের প্রকার না সাত প্রকার আছে, ভক্তি শক্তাবেশ অবতার, জ্ঞান শক্তাবেশ অবতার, ভূ ভার হরণ শক্তাবেশ অবতার, ভূ ধারণ শক্তাবেশ অবতার, নারদমুনি ভক্তি শক্তাবেশ অবতার, তো পৃথ্বী মহারাজ ভূ ভার ভূ পালন শক্তাবেশ অবতার, তিনি পালন করছেন ভূ পালন শক্তাবেশ অবতার, এটা তো আছে কি? হ্যাঁ নো নো হোয়ার ইজ দ্যাট, নট দিস চ্যাপ্টার, তো অন্য চ্যাপ্টার হতো, তুমি কি করে ফাইন্ড করবে? আই ডোন্ট নো বাট ডিফারেন্ট ইনকার্নেশন সিস, ইউ টাইপ স্বয়ং রূপ, গো টু সার্চ, ফাইন্ড করবে। তো এইভাবে ভগবানের বিভিন্ন অবতার কথা এখানে বর্ণনা করা আছে, যেরকম বলা আছে কৃষ্ণ বলরাম, তিনি বৃন্দাবনে কৃষ্ণ বলরাম, কিন্তু দ্বারকায় তিনি আছেন বাসুদেব, কৃষ্ণ বাসুদেব আর শঙ্করসন, বৃন্দাবনে কৃষ্ণ বলরাম, দ্বারকায় বাসুদেব শঙ্করসন। তো কী পার্থক্য আছে দ্বারকায় কৃষ্ণ বলরাম আর বৃন্দাবনে কৃষ্ণ বলরাম আর দ্বারকায় বাসুদেব শঙ্করসন? পার্থক্য আছে বৃন্দাবনে গোপবেশ গোপ ভাব, আর দ্বারকা হচ্ছে ক্ষত্রিয় বেশ ক্ষত্রিয় ভাব, দ্বারকায় ঐশ্বর্য ভাব, বৃন্দাবন হচ্ছে মাধুর্য ভাব। তো এই ভগবানের অবতার, আবার সে ভগবান কীভাবে বৈকুণ্ঠে প্রথম চতুর্ভূহ, তবে দ্বিতীয় চতুর্ভূহ, তবে দ্বিতীয় চতুর্ভূহতে মহাদেশ মহাশঙ্করসন আছেন, সেখানে মহাবিষ্ণু পুরুষ অবতার আসছেন, মহাবিষ্ণু থেকে গর্ভদক্ষা বিষ্ণু, গর্ভদক্ষা বিষ্ণু থেকে ক্ষীরদক্ষা বিষ্ণু, এই তিন বিষ্ণু, এই তিন বিষ্ণু হচ্ছেন তিন পরমাত্মা, তিনটে পরমাত্মা আছে, একটা আমাদের হৃদয়ে রয়েছেন অনুপরমাণুতে, তিনি ক্ষীরদক্ষা বিষ্ণু এক পরমাত্মা, গর্ভদক্ষা বিষ্ণু আছেন এই ব্রহ্মাণ্ডের পরমাত্মা, আর মহাবিষ্ণু আছেন সম্পূর্ণ ভৌতিক জগতের পরমাত্মা।
এইভাবে ভগবান তার বিভিন্ন স্বরূপে তিনি অবতীর্ণ হচ্ছেন। যেরকম তার গুণ অবতার রয়েছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ভগবানের গুণ অবতার। তো বিষ্ণু হচ্ছেন বিষ্ণু তত্ত্ব, আর শিব হচ্ছে শিবতত্ত্ব, ব্রহ্মা হচ্ছেন জীবতত্ত্ব। শিব জীব নন কি বিষ্ণু নন, তার মাঝে মাঝে। তো বলা আছে ভগবান বিষ্ণু নিজেকে শিব রূপে প্রকাশ করেছেন, যে দুগ্ধ থেকে দই হবে সেরকম ভগবান বিষ্ণু নিজেকে শিবের রূপে প্রকাশ করেছেন। কেন না, এই মহাকাল শিব রূপে প্রকাশিত হয়েছেন, প্রকৃতি সঙ্গে যুক্ত হয় এই ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করবার জন্য। তো সেই কথা চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা হচ্ছে যে একই বিগ্রহে তার অনন্ত স্বরূপ, ভগবানের এক বিগ্রহে অনন্ত স্বরূপ। তো প্রথমেই তিন রূপে রহেন ভগবান, তো অবতারের কথা বর্ণনা করছ। তো ভগবান তার তিনটে মুখ্য রূপ আছে, সে স্বয়ং রূপ, তদেকাত্মা রূপ আর আবেশ রূপ। এই সমস্ত কথা বুঝতে হলে এই শব্দগুলি আমাদেরকে মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে। তাই স্বয়ং রূপ, হ্যাঁ এসছে কি করছেন, স্বয়ং রূপ, তদেকাত্মা রূপ আর আবেশ রূপ। মাতাজি আস্কিং দ্যাট হাউ টু ব্রিং নিউ জেনারেশন ইন কৃষ্ণ কনসিয়াসনেস, যত যত আচরতে শ্রেষ্ঠ তত্তদ নেমে ইতর জন, ইভিন আফটার ফলোয়িং অল বেদিক স্ক্রিপচার্স হোয়াই আওয়ার কিডস আর নট ফলোয়িং। আরে বাবা, কিডস আর দি কিডস, দ্যাটস ওয়াই দ্যার কিড, দে ক্যান্ট ফলো এভরিথিং। অ্যান্ড অলসো সমটাইমস ইউ সি সাম কিডস ফ্রম দ্য প্রিভিয়াস সংস্কার, ফ্রম ভেরি চাইল্ডহুড, সমবডি ইজ ভেরি ডিভোশনাল মাইন্ডেড, সমবডি ইজ নট সো মচ ডিভোশনাল মাইন্ডেড, বট বিকজ দে গেট গুড ফাদার মাদার দেন গ্রাজুয়ালি গ্রাজুয়ালি দে বিকম ডিভোশনাল মাইন্ডেড। সো মাই পয়েন্ট ইজ উই শুড আওয়ার ডিউটি টু আওয়ার চিলড্রেন্স, আওয়ার ডিউটি ইজ টু কিপ দেম কৃষ্ণ কনসিয়াস, উই শুড গিভ দেম ওনলি থিংস দ্যাট ইজ কন্ডিউসিভ ফর কৃষ্ণ কনসিয়াসনেস, কৃষ্ণস টয়, কৃষ্ণস থিংস টু সি, কৃষ্ণ থিংস টু লিসেন। ওর প্রবলেম ইজ উই আর গিভিং টু মানি আউট অফ আওয়ার আফেকশন টু আর চিলড্রেন্স, উই আর গিভিং টু মচ রোপ টু দেম, সো দে প্লে হোল ডে উইথ ইউটিউব, ফেসবুক, গেম, সো সমটাইমস দে সি অল কাইন্ডস অফ ননসেন্স সিনেমা, কিলিং ইচ আদার, সো দ্যাট ইজ প্যারেন্টস রেসপন্সিবিলিটি, সো দে শুড নট এক্সপোজ টু দ্য চিলড্রেন্স অল দিস থিংস, বট আউট অফ আননেসেসারি আফেকশন, সো দে আর এক্সপোজিং দ্যার চিলড্রেন টু অল দিস থিংস, সো চিলড্রেন্স আর গোয়িং টু আস্ট্রে। I have seen her Namahata devotees, they are growing their children so nicely. But outside people, that is and that is, I have heard, take this book, I have heard there is a Kali Yuga symptom, one Kali Yuga symptom was seen, that one cow was licking a calf out of affection, licking. The cow, what he said, harmed the calf, means he, by licking, the calf is bleeding.
सो अफेक्शन टू चिल्ड्रेन बिकम लाइक दैट सो दे आर नॉट बिकमिंग डिवोटी सो वी आर प्रैक्टिसिंग कृष्ण कॉन्शियसनेस गुड बट टू थिंग्स हियर वी शुड नॉट एक्सपोज टू आर चिल्ड्रेन व्हिच आर नॉट कृष्ण कॉन्शियसनेस वी शुड ऑलवेज कीप देम अंडर कंट्रोल एंड सेम टाइम स्टिल बिकॉज ऑफ दैट प्रीवियस संस्कार और कर्म देयर कुड बी सम प्रॉब्लम्स द पॉइंट इज वी एज अ पेरेंट्स वी हैव टू डू आवर ड्यूटी देन व्हाट एवर हैपन्स हाउ कैन वी हेल्प इट विद्युत कृष्ण दास प्रभु कृपा करबेन जेन ताड़ाताड़ी पृथ्वी थेके कोरोना चले जाए जगन्नाथ देवे रथयात्रा साधुगुरु वैष्णवदेव चरणधूलि पाई करोनाटा जावे कि ना भी बोलते पारबो ना साधुगुरु वैष्णवदेव चरणधूलि आमरा पाछी ना केन पाछी ना ना आमरा है तो साधुगुरु चरण वैष्णवदेव चरणधूलि प्रति अनिहा प्रकाश करेछि तार गुरुत्व प्रतिभा बुझते पारी ना हमारा साधु संग पे वी टेक इट एज ग्रांटेड एखुनि बुझते पारछि जे साधु संग ना थे कि जो अवस्था मर्मांतिक अवस्था तो आम आशा करी लॉकडाउन शेषर पर समस्त भक्त प्रति गुरुत्व देवे जे हमारा साधु संग जन पे पारि कैन यू प्लीज मेंशन लावण्यमयी राधिका देवी दासी प्रश्न करछन कैन यू प्लीज मेंशन द अवतार्स यू आर रीडिंग हुई स्क्रिप्चर एंड चैप्टर थैंक यू ओके लेट मी रीड यहाँ अच्छे आमी बर्तमान पढ़ी एटा मध्य लीला 20 चैप्टर 20 चैप्टर 165 श्लोक थे शुरू हो ये वर्णना देवा श्री चैतन्य महाप्रभु सनातन गोस्वामी के कृष्णर अवतार कथा वर्णना कर खूब सुंदर व्याख्या किंतु जे प्रथम पढ़वे तार माथार पूरा गोली जाए बुझते पारबे ना तो ना बुझते पारले तुम पढ़े पढ़े बुझते चेष्टा कर आर भालो बुझते पारबे जदि केउ जे बुझे छे तुमको वर्णना करबे ताले से तुम बुझते पारबे खूब कॉम्प्लिकेटेड हमार मने आछी इस्कन जॉइन करार पूर्वे आमी आमार बोन विवाह करेछिलेन एकजन बाड़ीते से खूब राजपंडित छिलेन तो तखन आमी तो कॉलेजे पढ़ताम मार्ट स्कूल ना कॉलेजे पढ़ताम अवतार बात तिनी आमाके बोलछिलेन तखन तो आमार माथा गुलिये गेछिलो कि बोलछेन तो परवर्ती समय इस्कन जॉइन करार परे ए पढ़े बुझलम जा रे ए जिनिसटा उनी व्याख्या करेछिलेन तो ए स्वयं रूप आम किसुटा बोलछे किसुटा बुझते पारबे ए तीनटा शब्द मने राख एटा स्वयं रूप तदेकात्मा रूप और आवेश रूप तो एर जे डेफिनेशन दावा है छे ओ डेफिनेशन टा बुझते गेले एकटु कठिन तो से तात्पर्य ते प्रभुपाद तार डेफिनेशन तदेकात्म रूप काके बोला है लघु भागवतमृत रूप गोस्वामी वर्णना करेछेन तदेकात्म रूप काके बोले आवेश रूप काके बोले ये सब बोला है छे तो सेटाके तुम्हारा पढ़बे तो जे स्वयं रूप आमी बोली वर्णना संक्षेपे स्वयं रूप तदेकात्म रूप आवेश रूप ठीक है तो स्वयं रूप दुई प्रकार है एक स्वयं रूप आटे स्वयं प्रकाश तो स्वयं रूपटा कि स्वयं प्रकाशटा कि स्वयं रूपे एक कृष्ण ब्रज गोप मूर्ति स्वयं रूपटा कि ना कृष्ण जे ब्रजेन्द्र नंदन कृष्ण कृष्ण इज ऑब्जर्व्ड एज काउ हेड बॉय गोपमूर्ति गोपवेश गोपभाव इज ओरिजिनल फॉर्म ऑफ सुप्रीम पर्सनालिटी ऑफ गॉड हेड एत चांस कलापुंस कृष्णस्तु भगवान स्वयं जे स्वयं रूप भगवान जेन राख ठीक है तार परे सेटा ता दुई प्रकार आछे स्वयं रूप दुई प्रकार स्वयं रूप बोले छिलाम स्वयं प्रकाश बोले छिलाम प्रथम स्वयं रूप
তদেকাত্মা আর আবেশ, ঠিক আছে? তো স্বয়ংরূপ দুই প্রকারের, স্বয়ংরূপ স্বয়ং প্রকাশ। ওই স্বয়ংরূপট আবার ইন ইজ অরিজিনাল ফর্ম কৃষ্ণ ম্যানিফেস্ট হিমসেলফ ইন টু ফিচার্স। ওই স্বয়ংরূপটা তিনি দুইভাবে প্রকাশিত হন, প্রাভব আট এজ বৈভব। হি এক্সপ্যান্ডস ইজ ওয়ান অরিজিনাল ফর্ম ইন টু মেনি। কীভাবে? উনি বহুরূপ ধারণ করেছেন কীভাবে? রাসলীলায়। স্বয়ং রূপকৃষ্ণ তো গোপবেশ গোপভাব বৃন্দাবনে, কিন্তু তিনি বহুরূপ ধারণ করেছেন। এক একটা কৃষ্ণ এক একটা গোপীর মধ্যে রয়েছেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রাভব আর বৈভব। তারপরে প্রাভব প্রকাশ বৈভব প্রকাশ আছে। প্রাভব প্রকাশটা কি না, সেটা হচ্ছে স্বয়ং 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 যে ভগবান কৃষ্ণ, তিনি বৃন্দাবনে বহু রূপ ধারণ করেছেন রাসলীলা সময়। আর সেই কৃষ্ণ যখন দ্বারকা যাচ্ছেন, তিনি প্রতিটি মহিষীর কাছে নিজেকে সেই রূপে একই রূপে প্রকাশ করেছেন। নারদ মুনি যখন সমস্ত মহিষীর ঘরে ঘরে যাচ্ছেন প্রাসাদে, সব জায়গায় কৃষ্ণকে দেখছেন। তো এইটাকে বলা আছে যে প্রাভব প্রকাশ। এটা বৈভব প্রকাশ, এটা প্রাভব প্রকাশ। মহিষীদের সঙ্গে যে কৃষ্ণ রয়েছেন এক এক মহিষীর সঙ্গে এক এক রূপে, এটা প্রাভব প্রকাশ বলে বর্ণনা করা আছে। তো এখানে বলা হচ্ছে সৌহরি, সৌহরি মুনিও নিজেকে প্রকাশ করেছিল না, কত পঞ্চাশটা না কত পঞ্চাশ না সৌহরি মুনি যে তপস্যা করেছিলেন, দুটো ছোট মাছের মৈথুন দেখে মনে বিকার এসে গেছে। তখন ষাট হাজার বছর তপস্যা করেছিলেন, তখন জল থেকে বেরিয়ে তো সে রাজার কাছে গিয়েছেন। রাজার পঞ্চাশটা কন্যা ছিল। তো সৌভরিমণি বলছেন তার কি স্বয়ংবর ছিল না, যাই হোক যাই না মনে আমার, তো একটা কন্যাকে বিবাহ করবে। তখন রাজা তো চিন্তা পড়ে গেছে, সৌভরিমণি 60,000 বছর জলের ভিতরে তপস্যা করছে, মানে তার রূপটা কীরকম হবে, তার চামড়াটা শুকে টুকে তার গায়ে হয়তো গাছপালা হয়ে গেছে মনে হয়। তো সেইরকম একটা রূপ ধারণ লোককে কি কোন মেয়েকে বিয়ে দেবে? তো রাজার খুব চিন্তা হয়ে গেছে, রাজা আবার ভয় পাচ্ছে যদি না দেই তাহলে ঋষির লোক তো অভিশাপ দিয়ে দেবে। তো রাজা বলছে ঠিক আছে আপনি কালকে আসুন, তো আমার 50টা মেয়ে আছে, যেই মেয়ে আপনাকে চাইবে তাকে আপনি বিবাহ করবেন। তো মেয়ের উপরে যা দায়িত্ব দিয়ে দিয়েছে, হ্যাঁ তার নিজে অভিশাপ পাবে না। তখন সৌভরিমণি বুঝতে পেরেছে যে মতলবটা কি, আমাকে দেখতে সুন্দর নয় যেন আমাকে অ্যাভয়েড করছে। সৌভরি তো যোগী ছিল, তো যোগের প্রভাবকে নিজে খুব সুন্দর করে দিয়েছে। তারপরে যিনি সুন্দর রূপ নিয়ে এসেছে, একটা মেয়ে কি 50টা সবাই ঝড়কারা শুরু, আমি বিয়ে করবো আমি বিবাহ করবো আমি বিবাহ করবো, সে সৌভরিমণি পুরো 50টাকে বিবাহ করেছেন। 50টাকে বিবাহ করে নিজেকে 50টা রূপে প্রকাশ করেছেন। তো সেই কথাই এখানে বর্ণনা করে বলা হচ্ছে যে এই ভগবান কৃষ্ণ যে তার প্রাভব প্রকাশ নিজেকে মহিষীদের সঙ্গে এক এক রূপে প্রকাশ করেছেন, সেটা এই সৌভরিমণির এক্সপ্যানশন মতন নয়, প্রকাশের মতন নয়। কারণ সৌভরিমণি যেরকম নিজেকে এক্সপ্যান্স করলো সেইরকম হতো, তাহলে নারদমুনি এটা দেখে আশ্চর্য হতেন না। তো নারদমুনি কেন আশ্চর্য হয়েছেন, এর মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে। একটা বৈশিষ্ট্য বলা হচ্ছে এই যোগীরাও নিজেকে অনেক রূপে প্রকাশ করতে পারেন, খুব বেশি 8টা রূপে, এখানে সৌভরিমণি 50টা রূপে প্রকাশ করেছেন, কিন্তু কৃষ্ণ 16,000 রূপে প্রকাশ করেছেন। আর শুধু সেইটুকু নয়, আমাদের যোগীরা যদি নিজেকে অনেক রূপে প্রকাশ করবে তা সব জায়গায় একই রকমের কাজ করবে। কৃষ্ণ দেখছে, নারদ মুনি দেখছে কৃষ্ণ এক জায়গায় তিনি খাবার খাচ্ছেন, আর এক ঘরে দেখছেন পাশা খেলছেন,
আর ঘরে স্নান করছেন, আর এক ঘরে গিয়ে তার পত্নীর সঙ্গে আলাপ করছেন। তো এইরকমটা যোগীরা করতে পারে না। তো এটা একটা কৃষ্ণই এটাকে করতে পারেন। তো এটা গেল প্রাভব প্রকাশ, প্রকাশ ছিল, প্রকাশ ছিল স্বয়ং রূপ, স্বয়ং প্রকাশ, প্রকাশ ছিল প্রাভব প্রকাশ, বৈভব প্রকাশ। তো প্রাভব প্রকাশ হল দ্বারকায়, হ্যাঁ, তারপরে বৈভব প্রকাশ, সেই বাপু সেই আকৃতি পৃথক যদি ভাসে, ভাবাবেশে ভেদ নাম বৈভব প্রকাশ। তাহলে ভগবানের বৈভব প্রকাশটা কি না, সেটা হচ্ছে ইফ ওয়ান ফর্ম অর ফিচার ইজ ডিফারেন্টলি ম্যানিফেস্টেড অ্যাকর্ডিং টু ডিফারেন্ট ইমোশনাল ফিচার্স, ইট ইজ কল্ড বৈভব প্রকাশ। তো বৈভব প্রকাশ আমার মনে হয় বলরাম হচ্ছেন বৈভব প্রকাশ। হ্যাঁ, বৈভব প্রকাশ কৃষ্ণের শ্রী বলরাম, প্রাভব প্রকাশ, বৈভব প্রকাশ, তাই না? স্বয়ং রূপ, স্বয়ং প্রকাশ ছিল। তো স্বয়ং প্রকাশটা দুই প্রকারের, প্রাভব বৈভব। তো প্রাভবটাকে না কৃষ্ণ যে নিজেকে এক্সপ্যান্ড করে রাণীদের সঙ্গে সাক্ষাৎ করল, আর বৈভব প্রকাশ কি না শ্রী বলরাম। বর্ণমাত্র ভেদ সব কৃষ্ণের সমান, সব কিছু কৃষ্ণের মতন কিন্তু বর্ণ ভেদ। কৃষ্ণ হচ্ছে শ্যাম বর্ণ, হ্যাঁ, বলরাম হচ্ছেন শ্বেতবর্ণ। তো বৈভব প্রকাশ কৃষ্ণের শ্রী বলরাম, তারপরে বৈভব প্রকাশ দিয়েছে দেবকী তনুজ দ্বিভুজ স্বরূপ কভু কভু হয় চতুর্ভুজ। বৈভব প্রকাশ আর কে, দেবকী পুত্র, হ্যাঁ, দেবকী পুত্র যে কৃষ্ণ কংস কারাগারে জন্মলাভ করেছিলেন, সে যে বৈভব প্রকাশ, আর কখন তিনি দ্বিভুজ আর কখন চতুর্ভুজ। দ্বারকা যখন ভগবান কৃষ্ণ ছিলেন, তা চতুর্ভুজ রূপ, হ্যাঁ, তাকে অনেক দর্শন করেছেন। তো হোয়েন লর্ড কৃষ্ণ টুক ইজ বার্থ হি অ্যাপিয়ার্ড আউটসাইড দ্য উম আজ 400 বিষ্ণু ফর্ম। কৃষ্ণ অ্যাপিয়ার্ড, এটা যে ভগবানের বৈভব প্রকাশ। দেন দেবকী বসুদেব অফার দেয়ার প্রেয়ার্স টু হিম অ্যান্ড আস্কড হিম টু অ্যাসিউম হিজ 200 ফর্ম। দি লর্ড ইমিডিয়েটলি অ্যাসিউম হিজ 200 ফর্ম। তো এই যে কারাগারে চতুর্ভুজ আর দ্বিভুজ, এটা হচ্ছে বৈভব প্রকাশ। এখানে বলা হচ্ছে, বর্ণনা করে বলা হচ্ছে, যে কালে দ্বিভুজ নাম বৈভব প্রকাশ, আর চতুর্ভুজ হইলে নাম প্রাভব প্রকাশ। স্বয়ং রূপে গোপ বেশ গোপ অভিমান, বাসুদেবের ক্ষত্রিয় বেশ আমি ক্ষত্রিয় জ্ঞান। তো স্বয়ং রূপ কৃষ্ণ বৃন্দাবনে আছেন, তখন তার গোপ বেশ আর গোপ ভাব, আর বাসুদেব কৃষ্ণ দ্বারকা যাচ্ছেন ক্ষত্রিয় বেশ, আর তার ভাবটি হচ্ছে ক্ষত্রিয় ভাব। সৌন্দর্য ঐশ্বর্য মাধুর্য বৈদগ্ধ বিলাস বজেন্দ্র নন্দনে ইহা অধিক উল্লাস। তো ব্রজেন্দ্র নন্দন যে কৃষ্ণ, তার মধ্যে সৌন্দর্য ঐশ্বর্য মাধুর্য বৈদগ্ধ, হ্যাঁ, এসব বেশি মাত্রায় দেখা যায়। তো অতমাত্র দেখা যায়, বলা হচ্ছে গোবিন্দের মাধুরী দেখি বাসুদেবের ক্ষোভ, সে মাধুরী আস্বাদিতে উপজায় লোভ। তো বাসুদেব কৃষ্ণ ইজ এজিটেটেড জাস্ট টু সি দি সুইটনেস অফ গোবিন্দ, এ ট্রান্সেন্ডেন্টাল গ্রিড আয়োকেন্স ইন হিম টু এনজয় দ্যাট সুইটনেস। তো ভগবান কৃষ্ণ, বাসুদেব কৃষ্ণ, তিনি নিজেকে, নিজের রূপকে দেখছেন। নববৃন্দাবনে কৃষ্ণ রূপকে দেখে বলছেন, অপরিকলিতপূর্বক চমৎকারকারী
যে সুন্দর পুরুষটিকে তাকে আলিঙ্গন করতে যাচ্ছেন। তো এইভাবে ভগবানের বিভিন্ন অবতারের কথা বর্ণনা করা হয়েছে। আমি ভুলে গেলাম যদি আগে, আমি জানি কিন্তু রিফ্রেশ করতে আগে থেকে দেখলে একটু বলতে পারতাম, যেহেতু এটা একটু কনফিউজিং। তো সেটা আপনারা পড়বেন, যেরকম স্বয়ং রূপ দ্বিভাগ বিভক্ত করলে স্বয়ং রূপ স্বয়ং প্রকাশ, দেন প্রকাশ হচ্ছে প্রাভব প্রকাশ বৈভব প্রকাশ, তদেকাত্মা রূপ আছে, বিলাস আর স্বাংস দুই প্রকারের, বিলাস আর স্বাংস, হ্যাঁ বিলাস স্বাংসের ভেদে বিবিধ বিভেদ, বিলাসটা কি আর স্বাংসটা কি, না বিলাস আবার দুই প্রকার আছে, প্রাভব বিলাস বৈভব বিলাস, প্রকাশ দুই রকম ছিল, প্রাভব প্রকাশ বৈভব প্রকাশ, সে বিলাস দুই প্রকারের, প্রাভব বিলাস বৈভব বিলাস, বিলাসের বিলাস ভেদ অনন্ত প্রকার হ্যাঁ রয়েছে। তো ব্রজ ব্রজে গোপভাব রামের পুরে ক্ষত্রিয় ভাবনা, বর্ণবেশ ভেদে তার বিলাস তার নাম। তো এইভাবে আপনারা পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়ে এগুলো জানতে চেষ্টা করবেন। হরে কৃষ্ণ। কি পুরীতে কৃষ্ণ জগন্নাথ বলরাম কি ভাব, পুরীতে জগন্নাথের পুরী ধামে ঔদার্য মাধুর্য ঐশ্বর্য তিনটাই রয়েছে। দ্বারকায় ঐশ্বর্য, বৃন্দাবনে মাধুর্য ভাব, আর নবদ্বীপে ঔদার্য ভাব। কিন্তু পুরীতে যখন এই তিনটে ভাব রয়েছে, পুরীতে বলে নবদ্বীপ আছে, বৃন্দাবন আছে, আর দ্বারকা আছে। জগন্নাথ মন্দির যেটা সেটা ঐশ্বর্য, দ্বারকা ধাম, সেখানে ভগবান ঐশ্বর্য ভাব তার থাকে। আর সেই ভগবান যখন গুন্ডিচা ঘরে যান সেটা অভিন্ন বৃন্দাবন, সে মাধুর্য ভাব। আর সেই ভগবান গৌরাঙ্গ রূপে লীলাবিলাস করছেন সমুদ্র পাশে, যে সিদ্ধবকুল তোটাগোপীনাথ গম্ভীরা অভিন্ন নবদ্বীপ, সেটা হচ্ছে ঔদার্য ভাব। তো তিনটি ভাব জগন্নাথের মধ্যে প্রকাশিত হয়েছে। ঠিক আছে, দীনদয়াল চৈতন্য প্রভু জিজ্ঞাসা করছেন, আমার প্রশ্নটা হলো তুলসী নিয়ে, বাপরে বাপ, কালো তুলসী আর সাদা তুলসী, এই দুই তুলসী নিয়ে অল্প আলোচনা যদি করেন তাহলে অনেকটা উপকৃত হব। আমরা তো কালো সাদা দুটাই সেবা লাগাই, কিন্তু আমার কাছে অনেক প্রশ্ন আসে, কালো তুলসী কি করে সেবায় লাগাও, সেটা তো সেবায় লাগে না, আমি তার সঠিক উত্তর দিতে পারি না, আমার অপরাধ ক্ষমা করবেন, আমার লেখায় অনেক ত্রুটি আছে, আমার বিনম্র প্রণাম গ্রহণ করবেন, কিন্তু আমি বলবো আমার উত্তর হচ্ছে আমাকে ক্ষমা করবেন, আমি কালো তুলসী সাদা তুলসী ব্যাপার কিছু ব্যাপার যাই না, আমরা সাদা সাদা তুলসী দিয়ে পূজা করি, কালো তুলসী দিয়ে পূজা করি, কৃষ্ণ তুলসী বলরাম তুলসী, তো আমি জানি না ওটা কী কী পার্থক্য, আমি জানি না ওটা। তো লাবণ্যে মাতাজি লিখছেন, থ্যাংক ইউ সো মাচ, ইট ওয়াজ এ বিট ইজি টু আন্ডারস্ট্যান্ড এই অবতার সম্পর্কে বিকজ অফ ইয়োর এক্সপ্লেনেশন। হয়তো আমি একটু বললাম, পরে যদি হয় আমি প্রস্তুত হয়, যদি আপনাদের শ্রোতাদের ধৈর্য থাকে তাহলে আমি আর একটু বেশি করে বলতে পারি। আমি পুরো চ্যাপ্টারটা ভালো করে বুঝেছি, একটা দুটো জায়গায় একটু আমার সমস্যা আছে, নাহলে এমনি মোটামুটি আছে। তো যদি কেউ শুনবে আমি তাকে বুঝাতে পারি যে ব্যাপারটা কী, এক দুইবার শুনলে ভালো করে বোঝানো যাবে, কোনো অসুবিধা হবে না। ছুটি, হ্যাঁ ব্যাপার, ঠিক আছে তাহলে আজকে এখানে খুব বৃষ্টি হলো।
আবহাওয়াটা জগন্নাথ মন্দিরে আমি আছি এখনই রাজাপুরে, সুন্দর পরিবেশ, নিরিবিলি। এখানে একটা নীলাদ্রি বিহার নির্মাণ করেছি, তা আপনারা যখন মায়াপুরে আসবেন যখন তখন আসবেন, আমাদের ভজন কুটিরে পদার্পণ করবেন এখানে এসে। তা আজকে এবার সবাই কাছে বিদায় নিচ্ছি, আগামীকালকে সকাল 8টায় আমরা আবার সবাই মিলিত হব, মিলিত হয় সকাল 8টায় ওই জগন্নাথের লীলা যে আজকে শ্রবণ করেছিলাম। আজকে আমার কী লীলা, সব ভক্ত বাসছিল তো লীলা শ্রবণ করলাম, কালকে আর কন্টিনিউ করব, আরও বিভিন্ন সুন্দর সুন্দর লীলা রয়েছে, কালকে শ্রবণ করব। সবাইকে হরে কৃষ্ণ গুড নাইট বলে সবার কাছে বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ হরে।